মেশিন কি নাম এটা বাদি অন কর ওই নিচে হ্যাঁ জি ওই দিবি उड़ी आपको दे ये सब পানি লাগবে দেওয়া লাগবে হাতে দেওয়া লাগবে পানি দিলে শুরু করে দিবি দুই ইঞ্চির মতো হয়েছে পুরো অন কর মোটরটা পানি আইছে গ্যাস পাচ্ছে অফ করে এই দেখে হ্যাঁ ঘাটি উড়ে গেল ওই নল বাড়ি খেয়ে কেন ফসল বল না কা
ওয়ালে বাজে নাই তো মনে এই তো সরা নই পেশ রাইছেন দেখি বেশি সে তো করে রে কি বলবি কোথায় বলছিস দাম তো পড়বি আছে কি আজকে করবি মেশি কি ওই যে কি আর ওইটা নাই এই এই দেখি তার পিঠাই পুরন লাগবে এটা জানা লাগবে জায়গা কি জায়গা এই অবস্থায় করবে এটা জায়গা করে দিল দিস ওদিকে আটকে চার দিল দেন এটা সাইকেল কোনটা স্যার মেশিন ধরা ওটা ধরা ওদিকে টাইট হয় মেশিন দিয়ে ধরছি মেশিন ধরা লাগবে আরে উল্টে ধরছি আমি ওই যে জায়গা মাপ দিছি নীল দেন নীল দিয়ে এই খুললে না খো লাগে এন্ড তো নিচে নামি ভিডিও বন্ধ হয়ে গেছে